দেখো ভাই, সমস্যা কাকে বলে? একটা সমস্যার উপরে সমস্যা। हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। চলো, একটা সিচুয়েশন ওয়াইজ চ্যালেঞ্জ আমার সামনে রয়েছে। এবারে আমি দেখবো এটা আমি এই জায়গা থেকে বেরোতে পারি হ্যাঁ কি না। চলো ফার্স্ট আমরা তো ট্রাই করব, কিন্তু তার আগে একটা জিনিস জানিয়ে দিই, আমার বাড়িতে আজ কেউ নেই। रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। তো আমাকে কোনোভাবে 40 রুপিসে আমার আজ সেই রাতটা পার করতে হবে। कौन है ये लोग? कहाँ से आते हैं? চলো আজকে দেখবো ফার্স্ট অফ অল আমি 40 রুপিসের মধ্যে থেকে এমন কি কিনি। এবার আমি রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে নেওয়ার পরেই আমি বেরিয়ে যাব দোকানের দিকে কিছু একটা কেনার জন্য। চলো যাই। মোটামুটি আমি গোটা রাস্তাটা পায়ে হেঁটেই মেরে দিলাম, তো অসুবিধা কোথাও নেই। আমার বাড়ির পাশেই একটা মোড় আছে। এসে গেছি। সব কাকারা মোটামুটি ব্যবসা ফেদেই বসেছে, এখানেও এখানেও। বাহ বাহ ভাই, মুনাফা সেই হয়েছে। যাই হোক, আমি একটা কথা বলতে চাই, আমরা আজকে রোল বা চাউমিন খাবো, কিন্তু আমি এটাই ভাবছি নতুন দোকান, কিন্তু ওটা খোলা আছে কি খোলা নেই। আরেকটা কথা, এই 2025-এ ভাই 35 টাকা করে রোল, এই দোকানে কিন্তু 25 টাকা করে নিচ্ছে, ঠিক আছে? এবারে তোমরা আসতে পারো, আমার তো ভালো লেগেছে পার্সোনালি, কিন্তু মাই গড, দোকান বন্ধ। চলো আমাদের পুরাতন বাচ্চাওয়ালাগার মুদির দোকানে যাই। মোটামুটি হাঁটতে হাঁটতে পা দুটো হাতেই চলে আসছিল, তারপরে দাদার সাথে লিটারেলি দেখা হওয়ার পর থেকেই শান্তি শান্তি। এটাও জানতে পারলাম দাদা এদিকে এসেছে চপ কেনার জন্য। যাই হোক, দাদার পিছন পিছন আমি বাড়ির দিকে চলে যাব, তারপর দেখা যাক কি হয়। আলটিমেটলি দাদার বাইক থেকে নামার পরে আমি অপোজিট এক মোড়ের মাথায় চলে এসেছি, আমাদের বাড়ির পাশেই একদম। তো চলো আমরা গিয়ে দোকানে কি কেনা যায় সেটা দেখি। খুব গাড়ি ঘোড়ার চাপ বেড়ে গেছে ভাই, উফ হাঁপিয়ে গেছি ভাই ঢুকতে ঢুকতেই। চলো, কিন্তু ভাই এই হাঁপানি চলে গেল এই খাবারগুলো দেখেই। কোনো অসুবিধা নেই, আর এই খাবারগুলো দেখলে সব থেকে প্রথমে আমার মনে হয় আমার ছোটোবেলাটা। ভাই এখানে দাঁড়িয়ে এই সব খাবারগুলো আমি নিজে নিজে বেছে বেছে খেতাম। যাই হোক, আমার প্রিয় খাবার ছিল ছোটোবেলায় গজা। দেখতে পেয়ে গেছি, মানে তো নিতে হবে। কাকু দাও। আচ্ছা তোমার দিতে হবে না, আমি নিয়ে নিচ্ছি। খুলছে না। দোকানের মধ্যে সব থেকে প্রিয় খাবার ভাই এই গজাটাই ছিল ভাই, লিটারালি আমার হাতেই এখন সেই গজাটা। চলো মুখে দিয়ে দিলাম, আহা হা হা, সেই শান্তি। গজা মুখে দিয়ে দিতে দেখতে পেয়ে গেলাম স্টিং ভাই, 20 টাকা দামের স্টিংটা নিয়ে নিলাম। আয় হায় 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 হায়, গরমের সময় ভাই গলায় ঢালার ইচ্ছে হলো, দিয়েও দিলাম গলায় ঢেলে। আর অসুবিধা নেই, চলো অন্য কিছু একটা খাবারের দিকে দেখা যাক। রাতের জন্য এই রুটিটা আমি নিয়ে নিলাম, কারণ যদি রাতে খিদে পায় তাহলে তো সীতাকুণ্ডু যেতে হবে। সীতাকুণ্ডু যেতে হবে, কিন্তু সীতাকুণ্ডু যার একদম ইচ্ছা নেই। চলো রাত্রিবেলা আমার খিদে পাচ্ছে কি পাচ্ছে না ওটাই দেখার, যাই ঘুমিয়ে। শেষ পর্যন্ত আমার খিদে পেয়ে গেল, কিন্তু কষ্টের বিষয় রাত 2:30 নাগাদ আমার খিদেটা পেলো। যাই হোক, ক্রিমি রুটিটা খেতে খেতে আমার মনে পড়ে গেল এটা যে স্কুল টাইমে ভাই এই ভাজাতো আমাকে। যাই হোক, টাটা, পরে ভিডিওটা দেখা হবে। লাইক কমেন্ট শেয়ার সব করো, বাই।